আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইটিং অ্যান্ড ইটিং। আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পপকর্ন। চিকেন পপকর্ন তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ চিকেন দিয়ে নিব। আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে 1 টিস্পুন করে আদা গ্রেট করা, 1 টিস্পুন রসুন গ্রেট করা আর হাফ টিস্পুন করে জিরা, লবণ আর মরিচ গুঁড়া দিয়ে নিব। এবার আমি হাফ টিস্পুন ভিনেগার দিয়ে নিব, হাফ টিস্পুন সয়া সস দিয়ে নিব 1 টিস্পুন। এবার ভালো করে মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনের সাথে আমি হাফ টেবিল চামচ ডিম নিয়ে নেব। এবার 1/3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। একটু লবণ, 1 টিস্পুন মরিচ গুঁড়া দিয়ে মিক্স করে নেব। হাত দিয়ে মিক্স করতে হবে। এবার চিকেনগুলো আলতো হাতে মিক্স করে নিব। এবার ম্যারিনেট করে রাখা যে মশলাগুলো ছিল এর মধ্যে একটি ডিম দিয়ে দিব। আর চিকেন পপকর্নগুলো ডিমের মধ্যে দিয়ে আবারও ময়দার মধ্যে কোট করে নিব। এভাবে করে সবগুলোই করে নেব। আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিয়েছি সবগুলো। এবার ভেজে নিব। একটি প্যানে 1.5 কাপ মতো তেল গরম করে নিয়েছি। এবার আস্তে আস্তে পপকর্নগুলো দিয়ে দিব। চুলার আঁচটি একটু মিডিয়ামে রেখে করতে হবে। যখনই ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। চিকেনের কালার ব্রাউন হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। যেন বাড়তি তেলগুলো সোক করে নেয়।
আমার রেস্টুরেন্ট স্টাইলের চিকেন পপকর্ন। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।